হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন ব্র্যান্ডের হচ্ছে 950 ওয়াট 5 ইঞ্চি সাইজের হচ্ছে আপনার একটা গ্যান্ডিং মেশিন দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে কিন্তু আরও অনেকগুলো মডেল আছে। টোলসেন ব্র্যান্ডের কিন্তু 4টা মডেল হয় আমাদের কাছে, 4 ইঞ্চি এবং 5 ইঞ্চি। আজকে হচ্ছে 950 ওয়াটের 5 ইঞ্চি সাইজের একটা হচ্ছে গ্যান্ডিং মেশিন দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এটা পারচেস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে দাম এবং ডিটেলসগুলো দেখে আপনি অর্ডার দিতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। PW ব্লাস মডেল ইউজ করা হয়েছে, 100% কিন্তু কপার মডেল। আপনার সাইড থেকে আপনার যে সুইচ সাইডে সুইচ দেওয়া আছে, এটা হচ্ছে 5 ইঞ্চি সাইজ, 950 ওয়াটের। এখানে দেখতে পাচ্ছেন আরপিএম হচ্ছে আপনার 9500 আরপিএম, সাইজ হচ্ছে আপনার 125 হচ্ছে অথবা হচ্ছে 5 ইঞ্চি বলতে পারেন আপনারা। মডেল নাম্বার 88580 মডেল নাম্বার। সাথে কী কী পাচ্ছেন সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। একটা হচ্ছে হ্যান্ডেল দেওয়া আছে, এক সাইড হচ্ছে কার্বন দেওয়া আছে, একটা সেফটি গার্ড, আর একটা হচ্ছে এলিঙ্কি পেয়ে যাবেন হচ্ছে আপনার হচ্ছে কাটিং ডিস্ক অথবা গ্যান্ডিং ডিস্ক হচ্ছে আপনার ফিটিং করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সাথে দেওয়া আছে, এটা সাথে দেওয়া আছে। 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। আরও 4টা মডেল আছে, সেগুলো চাইলে আমাদের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন আপনারা। টোলসেন ব্র্যান্ডের সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস সম্পূর্ণ পাইকারি দামে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা কিন্তু 64 জেলায় কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। দামগুলো জেনে আমাদের কাছে অর্ডার দিতে পারেন, অথবা যদি আপনার ওয়েবসাইটে যদি না বুঝতে পারেন, সেক্ষেত্রে আপনার জাস্ট এই প্রোডাক্টের স্ক্রিনশট আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে, সেখানে সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এবং শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে বিকাশের মাধ্যমে আপনার কিন্তু কন্ডিশনে মাল কিন্তু 64 জেলা আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আপনার হাতে পাওয়ার পর দেখে তারপর টাকা দিতে পারবেন যদি হোম ডেলিভারি নেন। আর অথবা কুরিয়ার মাধ্যম আছে আমাদের এসএ পরিবহন, সুন্দরবন, জননী, এই যার যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা পাঠিয়ে থাকি। 64 জেলা কিন্তু যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে চাইলে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। 64 জেলা আমরা মালগুলো পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরেও কিন্তু আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দামগুলো জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে করতে পারেন। আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসগুলো জেনে তারপর আমাদের কাছে এগুলো ছোট্ট জেলে কিন্তু এই পণ্যগুলো পাঠিয়ে দেওয়ার চেষ্টা করতে পারবো ইনশাল্লাহ। আপনার 700 ওয়াট আছে, 750 ওয়াট পেয়ে যাবেন, 710 ওয়াট আছে, 950 ওয়াট আছে। টোলসেন ব্র্যান্ডে কিন্তু গ্যান্ডিং মেশিনের পাশাপাশি ড্রিল মেশিনও কিন্তু আমাদের কাছে আছে, আপনি করতে পারবেন। অথবা ছোটো সাইজের হচ্ছে ড্রিল মেশিন প্রয়োজন হয়, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।